আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো মাইক্রোওয়েভ রাডার সেন্সর। সেন্সরটা অবশ্য নতুন, তো চলুন দেখা যাক। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোওয়েভ রাডার সেন্সর। সেন্সরের তিনটা পিন আছে। প্রথমটা আছে ভোল্টেজ ইনপুট, এটা মাঝখানে একটা আউটপুট এবং লাস্ট একটা গ্রাউন্ড বা মাইনাস। আমরা যারা পিআইএস সেন্সর নিয়ে কাজ করছি, পিআইএস সেন্সরেরও সেমই এই তিনটা পিন থাকে। মূলত পিআইএস সেন্সর আর রাডার সেন্সর প্রায় এক, কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, পিআইআর সেন্সরে আপনি ভেরিয়েবল ঘুরিয়ে টাইমিং ডিলে এবং এর ডিস্টেন্স ঠিক করে দিতে পারবেন, কিন্তু এই সেন্সরটাতে সেটা নাই। এইখানে দেখেন যে ফিক্সড, এখানে ফিক্সড রেজিস্টার দেওয়া রয়েছে। এই যে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে যে R2 রেজিস্টারটা আছে, আমি টুইজার দিয়ে চিহ্ন করে রাখছি। এই রেজিস্টারের মান আপনারা চেঞ্জ করে টাইমিংটা চেঞ্জ করতে পারবেন। এবং এখানে আছে R9, এটা হচ্ছে ডিস্টেন্স চেঞ্জ করতে পারবেন, এই দুটো রেজিস্ট্যান্স পরিবর্তন করে। বাট এই সেন্সরে যদি ভেরিয়েবল সিস্টেমটা দেওয়া থাকতো তাহলে অনেক ভালো একটা কাজ হতো। এখন চলুন পিআইআর সেন্সর এবং রাডার সেন্সরের ভিতরে পার্থক্যটা দেখে আসি। সেন্সরটাকে আপনি যেদিকে দিয়ে রাখবেন শুধুমাত্র সেদিকেই ডিটেক্ট করে, কিন্তু রাডার সেন্সরে সেটা না। আপনি রাডার সেন্সর রেখে দিলে চারি সাইড 360 ডিগ্রি অ্যাঙ্গেলেই এটা ডিটেক্ট করতে পারবে। দ্বিতীয়ত এটা এতই পাওয়ারফুল যে আপনি এটা বক্সের ভিতরে রেখে দিলেও সেন্সরটা কাজ করবে। আসলে সেন্সরটা কাজ কিভাবে করে, এই সেন্সর থেকে হাই ফ্রিকোয়েন্সির পালস বা হাই ফ্রিকোয়েন্সির তরঙ্গ নিঃসরিত হয়, যা কোনো বস্তুর সাথে যখন বাধা পায় আবার তখন ফিরে আসে, দেন ওই সিগন্যালকে ক্যাচ করার পরে আমাদেরকে আউটপুট দিবে। এখন এইখানে এই সেন্সর আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে এই যে দুইটা পয়েন্ট দেখা যাচ্ছে, এখানে আপনারা এলডিআর লাগাইতে পারবেন। দেন হচ্ছে আমি সেন্সরটি টুলটাই আমাদের, এটা হচ্ছে এই যে এস আকৃতির যে ফুটাগুলো ডটগুলো আছে, এটা হচ্ছে এন্টিনারের কাজ করে। আর এখানে যে ট্রানজিস্টরটা আপনি দেখতে পাচ্ছেন এটা মূলত রিসিভার এবং ট্রান্সমিটারের কাজ করছে। আর এটা হচ্ছে মূল আমাদের যে আইসি, এই আইসির মাধ্যমে আমাদের সেন্সর এই ড্রাইভারটাকে রিসিভার এবং ট্রান্সমিটারটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো চলুন দেখা যাক সেন্সরটা বাস্তবে দেখে আসলে কীভাবে কাজ করে। এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা সুইচিং ডিভাইস, যা আমার ভিডিওতে আছে, যে PC547 ট্রানজিস্টার দিয়ে কীভাবে একটা এলইডি লাইটকে সুইচিং করা যায়। আসলে আমি সেন্সরটা একবার ট্রাই করে দেখছি লাইট জ্বালানোর। আমাদের যে আউটপুট পিনটা আছে এখান থেকে এত সামান্য পরিমাণ ভোল্টেজ বের হয় যে সুইচিং ছাড়া একটা রিলে বা একটা এলইডি চালানো সম্ভব না। আর লাগবে আমাদের কিছু কানেক্টিং ওয়্যার। তো চলুন কানেকশনটা দেওয়া যাক। আমার এখানে প্রথমটা হচ্ছে পজিটিভ, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই যে এখানে লেখা আছে ভি ইন, এটা হচ্ছে পজিটিভ, আর সাইডেরটা নেগেটিভ, আর মিডিলেরটা হচ্ছে আউটপুট। তো আমার সুইচিং যে ডিভাইসটা আমার বানানো আছে এটার ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের ট্রানজিস্টরের মাসেরটা বেজ, তাই আউটপুটটা আমি বেজে দিয়ে দিলাম। এবং আমাদের ইমিটারটা হবে মাইনাস, এই যে ইমিটার আমি মাইনাস লাগাই দিব। এখন আসছে পজিটিভ, এই যে পজিটিভ প্রান্তটা এখানে দিয়ে দিলাম। চলুন এখন পাওয়ার সাপ্লাইতে কানেক্ট, এই আমার নেগেটিভ এবং এটা পজিটিভ। দেন আমি পাওয়ার সাপ্লাইটা অন করি। আর সব থেকে বড় কথা, পিআইআর সেন্সর আমরা মূলত 5 ভোল্ট দিয়ে থাকি, এই সেন্সরও আমরা 5 ভোল্ট দিয়ে চালনা করতে পারবো। এটা 5 থেকে 12 ভোল্ট দেওয়া যাবে। তো দেখেন আমি যদি হাতটা নাড়াই, এই যে আমার সেন্সরের জিনিস সেন্সরটা আছে ওই সাইডে মুভ করা, কিন্তু দেখেন আমি এখানে হাত নাড়াচ্ছি
তাও আমার কাজ হচ্ছে। আসলে সেন্সরটা খুবই পাওয়ারফুল একটা সেন্সর। আমি আর একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা চলুন এখন দেখা যাক আমি সেন্সরটাকে যদি ঢেকে দিই সেন্সরটা কাজ করে নাকি। তো আমি আমার সাইন্টিফিক ক্যালকুলেটরের যে মাথাটা দিয়ে আমি সেন্সরটাকে ঢেকে দিলাম। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমার হাত এখানে আছে, দেখেন আমি হাত এখান থেকে নাড়াচ্ছি, তাও কাজ করতেছে। যাই হোক, আপনারা অবশ্যই এই সেন্সরটা একবার হলেও ট্রাই করেন। যারা পিআইআর নিয়ে কাজ করেন তাদের জন্য এই সেন্সরটি পিআইআর থেকে শতগুণ ভালো হবে। যদিও সেন্সর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে টাইমার এবং ডিস্টেন্স মানে চেঞ্জ করার যে অপশনটা সেটা ফিক্সড করে দেওয়া। আপনারা আমি যে দুইটা রেজিস্ট্যান্স দেখাই দিছি এটার পরিবর্তে ভেরিয়েবল রেজিস্টার 10K ভেরিয়েবল রেজিস্টার লাগিয়ে এটা চেঞ্জ করতে পারবেন। ইনশাল্লাহ সামনের দিন আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং একটা কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।